হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন 2.1 ইউটিউব চ্যানেল, আর আপনাদের সাথে আমি আছি নাসির। তো বন্ধুরা, অনেক আগে আমি একটা ভিডিও মেক করেছিলাম যে ফানি ভিডিও কিভাবে এডিট করবেন আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। সো এই ভিডিওটা আপনারা অনেকেই দেখছেন, অনেকেই বলছেন যে ভাই এই ভিডিওর পার্ট 2 আমরা দেখতে চাই। আজকের এই ভিডিওটি মূলত নিয়ে আসার একটাই কারণ, আপনারা যারা ওই ভিডিওটি দেখে পার্ট 2 দেখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ফানি সাউন্ড কিভাবে আপনার ফানি ভিডিওতে লাগাবেন। সো আশা করবো এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হয়ে থাকবে, তাই ভিডিওটি যাদের প্রয়োজন তারা স্টেপ বাই স্টেপ দেখবেন। একদম শেষ কথা মতো না দেখলে আপনি কিছু বুঝতে পারবেন না। এই ভিডিওটা মূলত আপনাদেরকে জানাতে যাচ্ছি যে ফানি ভিডিওতে একটা শব্দ আছে না, সেই শব্দটা আপনি আপনার ভিডিওতে যেইখানে প্রয়োজন সেইখানে কিভাবে লাগাবেন, বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে চাই। সো যাদের প্রয়োজন তারা কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, তবেই শিখতে পারবেন। সো চলুন শুরু করি। তার আগে একটা কথা না বলে না, আপনি যদি চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকেন প্লিজ কষ্ট করে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পাশে বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, পরবর্তী ভিডিও যেন বানাতে উৎসাহিত জায়গায় একটা লাইক করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে যাবেন। তো চলুন। সো আপনি যদি সত্যি ফানি ভিডিও এডিট সম্পর্কে জানতে চান তবে এই ভিডিওটি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখতে হবে। ভিডিওটি আগে আপনাকে বুঝতে হবে, তারপরে আপনি কাজ করবেন। একটা কথাই আছে না, যে কোনো বিষয় যদি মনোযোগ দিয়ে দেখা যায় সেই কাজটা কোনোদিনও বলা যায় না। তাই আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন তবে এই কাজটি সুন্দরভাবে শিখতে পারবেন আর সুন্দরভাবে করতে পারবেন, সবার চেয়ে একটু আলাদা করতে পারবেন। ওকে, সো আপনাদেরকে আমি বেসিক একটা ধারণা দিয়ে দেবো যে কিভাবে আপনি ফানি ভিডিওতে সাউন্ড অ্যাড করবেন। বিভিন্ন ধরনের সাউন্ড দেখতে পারবেন ফানি ভিডিওতে দিয়ে থাকে, বিভিন্ন ধরনের মারের, বিভিন্ন ধরনের স্বরের, তারপর আবার পড়ে যায়, এই ধরনের ফানি ভিডিওর সাউন্ড কিভাবে আপনার ভিডিওতে ইউজ করবেন এই বিষয়টা নিয়ে আজকে ভিডিও আলোচনা করতে চাচ্ছি। আপনারা যারা ফার্স্ট পার্টটা দেখেননি তারা ফার্স্ট পার্টটি দেখে নিতে পারেন আই বাটনে ক্লিক করে। অনেক আগে ভিডিও, একটু সমস্যা হতে পারে, তারপরেও সুন্দরভাবে বোঝাবার চেষ্টা আপনাদের করেছি। আর এই ভিডিওতে আপনাদেরকে মেন ইম্পর্টেন্ট বিষয়টা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যে কীভাবে ফানি ভিডিওতে আপনি সাউন্ড অ্যাড করবেন। সো এই ভিডিওটাও যদি আপনারা ভালোভাবে এক্সপেক্ট করেন, আমি দ্বিতীয় আর একটা পার্ট করব ফানি ভিডিও। সেই ভিডিওতে দেখাবো কীভাবে ফানি ভিডিওর যে ওপরে যেসব ইমোজি সেট করে সেই ইমোজি কীভাবে সেট করবেন। তো যাই হোক, আজকের কাজটি আমরা শুরু করি। তো আজকের কাজটি শুরু করার জন্য আমরা যে অ্যাপটি ইউজ করব কাইনমাস্টার অ্যাপ। আগের ভিডিওতে আমি দেখেছিলাম পাওয়ার ডিরেক্টর দিয়ে, তো আজকে আমরা দেখাবো কাইনমাস্টার দিয়ে। তো কাইনমাস্টার অ্যাপটি যদি আপনি না ডাউনলোড করে থাকেন আমাদের ফেসবুক পেজ থেকে ডাউনলোড করে নেবেন। ফেসবুক পেজে কাইনমাস্টার বড় ভার্সনটা দেওয়া, সেই কাইনমাস্টারে আপনি ওয়াটারমার্ক পাবেন না, তাই আমাদের ফেসবুক পেজ থেকে আপনি কাইনমাস্টারটি ইনস্টল করতে পারেন। তো ফার্স্ট টাইম কাইনমাস্টারটি আপনি ওপেন করবেন। ওকে, তো কাইনমাস্টার অ্যাপটি ওপেন করার পরে ঠিক আপনি এমন ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে প্রথমে আপনি যদি নিউ প্রজেক্ট ক্রিয়েট করতে চান তবে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি একটি ভিডিওর এক্সপোর্ট রেডিও সিলেক্ট করবেন। ওকে, তো এখান থেকে আমি ভিডিওটা ওপেন করে আপনাদেরকে, ওকে, তো ফানি ভিডিওর সেই ফুটেজটা আমি এখানে নিয়ে নিলাম। তো এই ফুটেজটা কিন্তু আপনারা গত ভিডিওতে দেখেছিলেন, ঠিক একই ফুটেজ কিন্তু আমি ব্যবহার করছি। তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কীভাবে কালার এডিটিং করবেন, কিভাবে আপনার ভিডিওটা প্রফেশনালভাবে রূপ দেবেন, এই বিষয় নিয়ে গত ভিডিওতে আলোচনা করা হয়েছিল। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে কিভাবে আপনার ফানি ভিডিওতে ফানি সাউন্ড অ্যাড করবেন, এই বিষয়টা নিয়ে আমি পার্ট 2 করব, তাই আজকে ভিডিওটি নিয়ে আসলাম। সো অবশ্যই ভিডিওটা আপনাকে বুঝতে হবে, শিখতে হলে ভিডিওটা বুঝতে হবে, জানতে হবে, তাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো প্রথমে আমি এখান থেকে ভিডিও ফুটেজটা দেখে নেব। তো এখান থেকে আপনি ভিডিও ফুটেজটা দেখতে পারবেন। তো এখান থেকে মূলত আপনার কাজ হবে আপনি কোন জায়গায় আপনি সেই ফানি সাউন্ডটা অ্যাড করতে চাচ্ছেন। অর্থাৎ ফানি ভিডিওতে ফানি সাউন্ড না ব্যবহার করলে সেই ভিডিওটা কিন্তু ফানি বানা লাগে না। আপনি যদি ফানি ভিডিওতে ফানি সাউন্ড ব্যবহার করতে পারেন সেই ভিডিওটা কিন্তু ফানির মতন দেখায়। এখান থেকে মূলত আপনি কেমন জায়গায় আপনার সেই ফানি সাউন্ড অ্যাড করবেন। তো মূলত আপনি যে কাজটি করবেন আপনার, তো ধরুন আমরা প্রথমের দিকে চলে যাই। তো প্রথমের দিকে দেখতে পাচ্ছেন আমার এই ফানি ভিডিওতে দেখতে পাচ্ছেন একজন ঘুমিয়ে রয়েছে। তো এখানে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে ঘুমের পরে নাক ডাকানোর মতন একটা ফানি সাউন্ড অ্যাড করতে হবে। তো ফানি সাউন্ড অ্যাড করার আগে আপনি যে কাজটি করবেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন আপনার যে লেয়ারের সেকেন্ড উঠছে, এখানে আপনি একবার ক্লিক করে নেবেন। তো ক্লিক করলে দেখতে পারবেন এখানে একটি পিন চলে আসবে। তো
তো এখান থেকে আপনার মূলত কাজ হবে আপনি যেই জায়গায় আপনি ফানি সাউন্ডটা অ্যাড করতে চাচ্ছেন সেই জায়গায় আপনাকে এই পিন অ্যাড করে নিতে হবে প্রথমে। তো ধরুন আমি এইখানেও পিন একটা অ্যাড করব। তো এখান থেকে মূলত দেখে নিই একটু। সো এখান থেকে চেয়ারটা নিল, বসলো, তারপর এখানে দেখতে পাচ্ছেন পড়ে যাচ্ছে, অর্থাৎ মাটিতে পড়ে যাচ্ছে। এখানে আপনাকে একটি ফাইট সাউন্ড অ্যাড করতে হবে। তো এখানেও আপনাকে একটি ঠিক করে নিতে হবে, পিন করে নিতে হবে। তো আপনি এইভাবে দেখে দেখে পিন করবেন। সো আরও আপনি ফানি সাউন্ড অ্যাড করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে পড়ে গেছে। তো এখানেও একটা ফানি সাউন্ড অ্যাড করা যায়। তো আমি এখানেও একটা ঠিক করে দিলাম। তো তারপর এখান থেকে একটু করে দেখি। সো দেখতে পাচ্ছেন এখান থেকে উঠলো। তো এখানেও একটু হাসাহাসির, ধরুন পাশের মানুষটা হাঁটছে, তো এখানে আমরা একটু হাসাহাসির সিন অ্যাড করতে পারি, হাসাহাসি ফানি সাউন্ড। তো এখানে একটা ঠিক করলাম। তো ঠিক করার পর এখান থেকে দেখে নেবেন। তো এখান থেকে উঠে ঝাড়াঝাড়ি করছে, এখানেও একটা আপনি ঠিক করতে পারেন। ঠিক এমন জায়গায় আপনি ফানি সাউন্ড অ্যাড করবেন, দর্শক কিন্তু আনন্দ পাবে। তো এখান থেকে আরেকটু দেখে নিই। তো তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে চেয়ারটা তুলে তাকে দাঁড়া করছে। তো এখানে আপনি একটা ঠিক করতে পারেন। তো এখানে একটা হাসি অথবা যে কোনো একটা সাউন্ড অ্যাড করে দিতে পারেন। যে সাউন্ডটা অ্যাড করলে সবচেয়ে ভালো হবে অ্যাড করতে পারেন। তো এবার আপনাদের মনে একটা প্রশ্ন উঠতে পারে, ভাই আমরা তো ফানি সাউন্ড অ্যাড করব, কিন্তু সেই ফানি সাউন্ডটা পাবো কোথায়? তো এর জন্য আপনাদের টেনশন করার কোনো প্রয়োজন নেই। আমি ডিসক্রিপশনে একটি ফানি সাউন্ডের লিস্ট দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নেবেন। সব কিছু ফানি সাউন্ড সেখানে পেয়ে যাবেন, একেবারে একদম ফ্রিতে সব ইউজ করতে পারবেন। ওকে, সো এখানে আপনি মূলত যে কাজটি করবেন, এখান থেকে অডিওতে ক্লিক করবেন। ঠিক প্রথমে আপনি যে কাজটি করবেন, এখানে যে টিক মার্কটি করেছেন এই টিকি রেখে আপনি রেখে দিবেন। রাখার পর এখান থেকে আপনি অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করার পর আপনি একটু স্ল্যাশ করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে নিউ ফোল্ডার পেয়ে যাচ্ছেন। জাস্ট নিউ ফোল্ডার পাওয়ার পর এখান থেকে আপনি একটু স্ল্যাশ করে যে কোন নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পারবেন এই ফানি সাউন্ড, এই অপশানটি আপনি দেখতে পারবেন, এখানে অ্যাড হয়ে যাবে। তো এই ফানি সাউন্ডে আপনি ক্লিক করলে এখানে সব ধরনের ফানি সাউন্ড পেয়ে যাবেন। তো আমি প্রথমে একটা ফানি সাউন্ড অ্যাড করে দেবো। ঠিক একইভাবে আপনি ফানি সাউন্ডগুলো অ্যাড করে দেবেন, যেইখানে আপনার প্রয়োজন যে ফানি সাউন্ডটা সেখানে আপনি অ্যাড করে দেবেন। সো এখানে ধরুন পুড়ে যাচ্ছে, ধরুন এখানে চেয়ার থেকে পড়ে যাচ্ছে। তো এখানে আমরা একটা ফাইটের সাউন্ড লাগাবো। তো ফাইট সাউন্ড পেয়ে যাচ্ছেন, ফাইট সাউন্ডটা আমরা এখানে অ্যাড করে দেবো। ওকে, সো এইভাবে আপনাকে অ্যাড করতে হবে। আপনাদেরকে আমি বোঝাবার জন্য এই কাজটি করেছি। আপনারা সুন্দরভাবে এডিট করবেন, সুন্দরভাবে দেখে দেখে এডিট করবেন, সুন্দরভাবে বুঝে বুঝে এডিট করবেন, কোথায় কোন ফানি সাউন্ড অ্যাড করলে সবচেয়ে সুন্দর হবে এই বিষয়টা আপনারা নিজেরাই ঠিক করে লাগাবেন। সো তারপর এখান থেকে আমি আরেকটা ফানি সাউন্ড অ্যাড করবো। সো এইভাবে আমি সব ফানি সাউন্ড অ্যাড করে নিই। ওকে, তো ফানি সাউন্ড বেশি হয়ে গেলে আপনি কেটে বাদ দিয়ে দেবেন। তো এখান থেকে কাটি অপশানে ক্লিক করে এখান থেকে আপনি যদি এই নিচের দিকে চলে আসেন, তো ট্রিম অপশান পেয়ে যাচ্ছেন। ট্রিম অপশানে ক্লিক করার পর এখান থেকে ট্রিম টু রাইট অফ পেলে এখানে ক্লিক করে দেবেন। জাস্ট এইভাবে আপনি সব জায়গায় যেখানে ঠিক করবেন, আগে প্রথমে ঠিক করে নেবেন, তারপর সেই সব জায়গায় আপনি একটা ফানি সাউন্ড অ্যাড করে দেবেন। ওকে, যে ফানি সাউন্ড লাগবে সেই ফানি সাউন্ড অ্যাড করবেন। তো সব ফানি সাউন্ড অ্যাড করার পর আপনি ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক অ্যাড করবেন, যে কোনো ফানি টাইপের মিউজিক অ্যাড করে দেবেন ফুল ভিডিওতে। তো ফানি টাইপের মিউজিক কোথায় পাবেন? আপনি ইউটিউব লাইব্রেরি গিয়ে সার্চ করতে পারেন, ফানি টাইপের যে কোনো প্রকার সাউন্ড পেয়ে যাবেন। সেই সাউন্ডটা আপনি ফুল ভিডিওতে সেট করে দেবেন। ওকে, তো সেট করার পর আমি একটা ফানি সাউন্ড আপনাদেরকে সেট করে দেখাই। আমি অডিওতে ক্লিক করলাম। জাস্ট অডিওতে ক্লিক করার পর এখান থেকে এই ডাউনলোড অপশানে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি ফানি সাউন্ড অ্যাড করে দিলাম। ওকে, জাস্ট অ্যাড করার পরে আপনার কাজটা কিন্তু একদম কমপ্লিট। ওকে, তো আপনি ফানি সাউন্ডটা সুন্দরভাবে এডিট করবেন। আমি শুধু আপনাদের দেখার জন্য কিন্তু এই কাজটি করলাম, আপনাদের ফর এক্সাম্পল বোঝালাম। ওকে, তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো তারপর এখান থেকে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। সো গাইস, এই ছিল ভিডিও। আশা করবো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে আরেকজনকে জানার সুযোগ করে দেবেন। আর পরবর্তীতে এই বিষয় নিয়ে কোনো যদি সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সেই ভিডিও আপনাদের মাঝে আমি প্রেজেন্ট করব। সেই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই শিখতে পারবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।